শীতকালে সাধারণত আমরা সুস্থ থাকি। বিশেষ করে শীত প্রধান দেশের মানুষগুলো অনেক সুস্থ এবং অনেক চকচকে থাকে, সেটা আমরা জানি। এবং শীতকালে বেশ কিছু সমস্যা ছাড়া আমরা অধিকাংশ সমস্যা থেকে কিন্তু আমরা একেবারে সুস্থ থাকি। অর্থাৎ এই ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলি এরা প্রভাব বিস্তার শীতকালে তেমন করতে পারে না। তো শীতকালে যে সমস্যাগুলি আমরা হয়, যেমন ব্যথা যন্ত্রণা, স্কিনের সমস্যা, আর যেটা হয় সেটা হলো এই যে সর্দি কাশি বা অ্যালার্জি, এই যে সমস্যাগুলি হয়, বা অ্যাজমা থেকে যে সর্দি কাশিগুলি, এই সমস্যাগুলি শীতকালে দেখা যায়। কেন আমরা জানি এখন শীতকালে যেটা হয় সাধারণত দিনের বেলা একটু গরম পড়ে আমাদের দেশে, এখন ওয়েদারের যে একটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে যার কারণে, এবং রাত্রেবেলা ঠান্ডা বেশি পড়ে। তো যাই হোক, শীতকালে যে সর্দি কাশির একটা সমস্যা অনেকেই থেকে থাকে, যাদেরকে অ্যালার্জি থাকে বা অ্যাজমা থাকে, যাদের এই ধরনের সমস্যা যাদের আছে, তাদের কিন্তু একটা সমস্যা, কাশির সমস্যা থেকেই থাকে। তো সেই জন্য আজকে ভিডিওতে আমি একটি সিরাপের কথা বলবো, যে সিরাপটি আপনি নর্মালি খেলে আপনার যে কাশির সমস্যাটা তো ঠিক হবে এবং আপনার শরীরের তেমন কোনো ক্ষতি করবে না। তো সিরাপটির নাম হলো গ্রিলিনটাস। এই গ্রিলিনটাস সিরাপ, এটি যে কোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। আপনারা দেখছেন আমি স্ক্রিনে তুলে ধরেছি আপনাদের সুবিধার্থে। এই গ্রিলিনটাস সিরাপটি খাওয়ার নিয়ম আপনাদেরকে বলছি। এটি 10 ml করে দিনে 3 বার খাওয়ার পরে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, যে কোনো সিরাপ, বিশেষ করে কাশির সিরাপ খাওয়ার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পর, অর্থাৎ 1 ঘন্টা জল খাবেন না। অর্থাৎ জল খাওয়ার আধা ঘন্টা পরে সিরাপ খাবেন, তারপর আবার আধা ঘন্টা পরে জল খাবেন। এর মাঝখানে কোনো জল খাবেন না। এটা যে কোনো সিরাপের ক্ষেত্রে, বিশেষ করে কাশির সিরাপের ক্ষেত্রে আপনাদেরকে আমি বলেই রাখি। তো যাই হোক, এই সিরাপটি আপনি শীতকালে যে যাদের অ্যালার্জি, গাইনোটিস বা আপনার অ্যাজমা থেকে যে কাশিগুলো হয়, তাদের জন্য এটি খেতে পারেন। অবশ্যই খুব ভালো কাজ দেবে। এই গ্রিনিটাস সিরাপ দিনে 3 বার করে খাবেন, দেখবেন। অর্থাৎ যাদের এই কাশির সমস্যা আছে, তারা এই সিরাপ একটা করে বাড়ি কিনে রাখবেন, আর কিনে রেখে দেবেন, যখন কাশি হবে খাবেন। তবে অবশ্যই ভালো কাজ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন, যাতে আপনার মতো আরেকজন উপকৃত হতে পারে।